আদলে মাতৃমূর্তিটি তৈরি করেছেন শবর দাস ধুপগুড়ি। আলোক সজ্জায় রয়েছে রাহুল ইলেকট্রনিক্স আলিপুরদুয়ার। ধ্বনিতে রয়েছে রাহুল মাইক সাপ্লায়ার্স ধুপগুড়ি। এর সাথে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধুপগুড়িকে মহকুমা ঘোষণা করার জন্য। ধন্যবাদ জানাই ধুপগুড়ি পৌরসভা, ধুপগুড়ি ধুপগুড়ি ইলেকট্রিসিটি অফিসকে। কমল ফুড অ্যান্ড ইন্টেরিয়ার্স ওয়ার্ল্ড প্রোভাইডার কমল স্টেশন হয়। আমাদের ঠিকানা গণেশ ধুপগুড়ি জলপাইগুড়ি। ওইদিকে যাওয়া যাবে না, তো দিকে কিছু নাই।